হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ক্লাসি ফুড। আজকে আমি বানাচ্ছি পৌষ পার্বণ স্পেশাল ক্ষীরের পাটিসাপটা। তো চলুন শুরু করছি। প্রথমেই আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটার থেকে আমি ক্ষীর তৈরি করে নেব। তো দুধটাকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে এক খুন্তির সাহায্যে দুধটাকে আমাদের ক্রমাগত এইভাবেই নাড়তে হবে। কিছুক্ষণ অন্তর অন্তর আমাদের ঠিক এইভাবেই নাড়তে হবে। দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। দিয়ে আবারও নেড়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ গুঁড়ো করা কাজু, এটা অপশনাল। এইভাবে করে ঠিক আমাদের নাড়তে হবে কিছুক্ষণ পর পর। তো দেখতেই পাচ্ছেন ক্রমশ ঘন হয়ে এসেছে। অলমোস্ট হয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে এই ক্ষীরটাকে ঠান্ডা করে নেব। তো ক্ষীর ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে হাতের তালুতে জাস্ট একটু হালকা করে তেল লাগিয়ে নিয়ে ঠিক এইভাবে করে আমি ক্ষীরের পুরটা তৈরি করে নেব। তো এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। রেডি হয়ে গেছে ক্ষীরের পুর। এবার অন্য একটা পাত্রে আমি পাটিসাপটার জন্য ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। 3 চামচ চালের গুঁড়ো আমি নিয়েছি। এরপর নিচ্ছি সুজি। সুজি আমি দিচ্ছি 2 চামচ থেকে 3 চামচ। এরপর দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে দিচ্ছি 2 চামচ। এরপর দিচ্ছি খেজুরের গুড়। আপনারা গুড়ের বদলে চিনিও ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে আমাদের ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে দুধ দিয়ে আমি ঠিক এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। পাটিসাপটার জন্য ব্যাটারটা আমাদের পাতলাই রাখতে হবে। তো রেডি হয়ে গেছে ব্যাটার। এবার আমরা একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জাস্ট একটুখানি সাদা তেল এর গায়ে দিয়ে দিচ্ছি। এরপর দেব ব্যাটারটি। এইভাবে করে প্যানটা ধরে হালকা করে এটাকে ছড়িয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ক্ষীরের পুর, দিয়ে আমি ফোল্ড করে নিচ্ছি। খুব হালকা করে আস্তে করে এটাকে ফোল্ড করে নিতে হবে। তো হয়ে গেছে ফোল্ড করা। এবার আমি এপিট ওপিট করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। কিছুক্ষণ সময় দেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ঠিক একই প্রসেসে আমি সেকেন্ড পাটিসাপটাটাও ভেজে নিচ্ছি। ব্যাটারটি দিয়ে জাস্ট 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে হওয়ার জন্য। তারপর দিয়ে দেব ক্ষীরের পুরটি। এরপর আবারও ফোল্ড করে নিতে হবে। তো এটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এইভাবে করে আমি বাকিগুলো ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গেছে আজকের ক্ষীরের পাটিসাপটা।
তো আপনারা সামনেই পৌষ পার্বণ, বাড়িতে ট্রাই করুন আর কেমন হয়েছে সেটা আমাকে জানাতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তো প্লিজ শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।